আজকে বেলের দিকে যাওয়ার সময় আমি আর আমার হাজবেন্ড হঠাৎ করে চোখে পড়ল এক ভদ্রলোকের বাড়িতে এত সুন্দর ফুল ফুটে আছে, এই গাছটার সঙ্গে পুরো পদ্ম ফুলের মতন। লাস্টে বাধ্য হলাম যে এই গাছটার নাম কি। তখন বলল এই গাছটার নাম হলো নাইট কুইন, আর এত সুন্দর পদ্ম ফুলের মতন সাদা সাদা ফুল ফুটে আছে। লাস্টে আমাদের ওই ভদ্রলোকটা একটা পাতা ছেড়ে দিয়ে বলল এটাকে কেটে কেটে বাড়িতে লাগিয়ে নিতে পারো, এখান থেকে কিন্তু চারা হয়। তো খুব খুশি হয়ে গেলাম। তারপরে চলে গেছিলাম নার্সারিতে গাছ কিনতে। নার্সারিতে ঢুকেই চোখে পড়লো এই ছোট্ট একটা লক্ষ্মী জবা গাছে সুন্দর একটা ফুল ফুটে আছে। তখনই ইচ্ছা হলো যে এই গাছটা তো নেবই, তার সাথে অন্যান্য গাছই নেবো। তাহলে দেখতে থাকো ভিডিওটি।